ট্রেনের ভেতর ছোট্ট কুকুরছানাটার নাম টুকু। গায়ে ছেঁড়া জামা, হাতে দুটো ঝুড়ি, একটাতে চিপস আরেকটাতে পানির বোতল। কেউ তাকে ডাকে না, কেউ তাকায় না। তবু টুকু হাল ছাড়ে না। বড় বড় চোখে সে প্রতিটা মানুষের দিকে তাকায়, যেন বলছে, একটু সাহায্য করো। একদিন এক বৃদ্ধ যাত্রী টুকুর কাছ থেকে কিছু না কিনেও মাথায় হাত বুলিয়ে দিল। সেই স্পর্শেই টুকু বুঝল, দুনিয়া পুরোটা নিষ্ঠুর নয়। ছোট্ট টুকুর মনে তখন নতুন স্বপ্ন জন্ম নিল। একদিন সে আর একা থাকবে না।